হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে আপনারা কীভাবে স্পেশালি মাছ অনেক সুস্বাদুভাবে রাঁধতে পারবেন, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে আমরা স্পেশালি মাছ নিয়েছি। এখানে হচ্ছে চিংড়ি মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, কই মাছ এবং আরও ট্যাংরা মাছ আর হচ্ছে কাচ্চি মাছ রয়েছে। তো চলেন শুরু করা যাক। আজকে আপনাদেরকে খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো আমরা হচ্ছে এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে আমরা কিছু পরিমাণে তেল দিয়ে কড়াইটাকে গরম করতে দিচ্ছি। এখন হচ্ছে আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে প্রায় 2 কাপের মতন পেঁয়াজ কুচি আমরা দিয়ে দিয়েছি। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা রসুন দিয়ে দিয়েছি। আমরা কিন্তু আজকে এই মাছটা পাকানোর জন্য রসুন দেব, আমরা এখানে কোনো আদা বা জিরা দেব না। আর আমরা কিন্তু এখানে 2 চামচের মতন রসুন বাটা দিয়ে দিয়েছি। আপনারা হচ্ছে পেঁয়াজের সাথে রসুনটাকে ভালো মতন করে ভাজা করে নেব, যেন এতে কোনো ঝাঁজ না থাকে। আপনারা সব সময় হচ্ছে মাছ রান্নার সময় লবণ এবং হচ্ছে লাল মরিচের গুঁড়াটা পরিমাণ ঠিক রাখবেন, কেননা এই দুটা যদি সব সময় ঠিক থাকে রান্নার সময় তাহলে খেতে অনেকটা মজা লাগবে। আর আমরা হচ্ছে এখানে 2 চামচের মতন হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু এটা অনেক ঝাল। তো আমরা এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়ি কমে দিতে পারবেন। এবার আমরা দিচ্ছি আমাদের স্বাদ মতন পরিমাণ লবণ। এখন হচ্ছে আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে 1 চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং আরেকটু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমাদের হচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে এখন ঘুরিয়ে এটা মাছটা কষানো হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, জাস্ট এই যে পাতিলটা ধরে এভাবে একটু নাড়াচাড়া করবেন, তাহলে মাছ আর ভাঙবে না। এখন হচ্ছে আমরা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আমরা 5-6টা মতন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা আবার একটু ঘোরা দিচ্ছি। এবার আমরা হচ্ছে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমাদের মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা হচ্ছে পরিমাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমরা 2টা টমেটো দিয়ে দিয়েছি। আমাদের মাখা মাখা জল একদম হয়ে গিয়েছে আর আমাদের তরকারিটাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমরা এখন চুলা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে আমরা ঢাকনা দিয়ে দিয়েছি যেন ধনিয়া পাতার ঘ্রাণটা বের হয়। এবার আমরা ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি কেমন হয়েছে মাছটা। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আমাদের এই স্পেশালি মাছটা রান্না। আপনারা বাসায় হচ্ছে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন যে এটা অনেক মজা
হবে। তো আমরা যেভাবে আপনাদেরকে আজ তৈরি করে দেখেছি এরকমই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর হচ্ছে আপনারা কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিন্তু দেন না, অবশ্যই দিবেন। আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।